এই যে হ্যান্ডেলগুলো কিন্তু সম্পূর্ণ এসএসের এবং 6 ইঞ্চি হ্যান্ডেল এবং লকগুলো জিএস ক্যামেল ইউজ করা হয়েছে এবং পাল্লার ভেতরে যে কবজাগুলো ইউজ করা হয়েছে সবগুলোই এসএস সোজা কবজা। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। স্ক্রিনে এই মুহূর্তে আপনারা যে 3 পাল্লার আলমারিটি দেখতে পাচ্ছেন, এটার নাম হচ্ছে জবা মডেল সিএনসি ডিজাইনের 3 পাল্লার আলমারি। হ্যাঁ, আমাদেরকে যদি জবা মডেলের 3 পাল্লার আলমারি বলেন তাহলে আমরা বুঝে যাব যে এই ডিজাইনটা আপনারা চাচ্ছেন। এরপরেও এটা CD57 কোডের আমরা করে রেখেছি। এই CD57 বললেও কিন্তু এটা আমরা বুঝতে পারবো। তো এরপরে এটার বিস্তারিততে চলে যাচ্ছি এবং তার আগে যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, যদি নতুন হয়ে থাকেন বা পুরাতনও হয়ে থাকেন এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। এতে আপনাদের কোনো ক্ষতি হবে না। আমি কিন্তু খুব ভালো মানের ভিডিও না বানালেও অনেক গুরুত্বপূর্ণ ভিডিও বানানোর চেষ্টা করি। মেলামাইন বোর্ড নিয়ে যাদের আগ্রহ আছে তারা উপকৃত হবেন বর্তমানে এবং ভবিষ্যতে, আশা রাখছি। তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশের বেল আইকনে একটি ক্লিক করে অল অপশন সিলেক্ট করুন। যারা আমার সবগুলো নোটিফিকেশান চান তাদের জন্য শুধু বেল আইকন অন করে অল অপশন সিলেক্ট করতে হবে। আর যারা বিরক্তিবোধ করেন তাদের বেল আইকন অন করার কোনো দরকার নাই, আমার চ্যানেলে মাঝে মাঝে ঘুরে আসবেন তাহলেই হবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, বেশি বেশি লাইক দিন এবং কমেন্ট করে জানান যে আর কী ধরনের ভিডিও আপনারা দেখতে চাচ্ছেন। প্রিয় দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন একটি 3 পাল্লার জবা মডেল অথবা CD57 মডেলের শানটেক কালারের সুপার কোম্পানির বোর্ডের এ গ্রেড বোর্ডের 16 mm থিকনেসের একটি সুন্দর আলমারি, যেটার মাপ হচ্ছে 6 ফিট বাই 5 ফিট, অর্থাৎ হাইটটা হচ্ছে 6 ফিট এবং এদিকে দৈর্ঘ্য অর্থাৎ 3টা পাল্লা আছে 5 ফিটের এবং এটার যে ডিপটা অর্থাৎ সাইডটা এটা আছে 16 ইঞ্চি। 6 ফিট যেটা আমি বলেছি সেটা কিন্তু এই মুকুট ছাড়াই বলেছি, মুকুট বাদেই 6 ফিট। মুকুটটা পোর্টেবল, আপনারা চাইলে বাসায় নিয়ে গিয়ে মুকুটটা ফিক্সড করে এল ক্লাম দেওয়া আছে লাগিয়ে নিতে পারবেন। তবে অনেকে এই কাজটা কিন্তু করে না, কারণ এটা প্রায় খুলে রাখতে হয়, অনেকের বাসায় হাইটে জায়গাও হয় না। আবার ফিক্সড করে লাগিয়ে নিয়ে গেলে দরজাতে ঢুকাইতেও আপনাদের অনেক সমস্যা হবে, কারণ অনেকের বাসায় 6 ফিটের বেশি দরজা থাকে না। এটার পেছনে পুরাটাই 16 mm বোর্ড ইউজ করা হয়েছে, আপনারা বুঝতে পারবেন দেখে, কারণ আমি ভিডিওতে অনেক ভিডিওতে বলেছি যে সাইড দিয়ে স্ক্রু লাগানো থাকলে বোঝা যায় যে অ্যাটলিস্ট এটা 12 mm এর উপরে বোর্ড, 16 mm থিকনেসের বোর্ডটা লাগানো আছে। এরপরে আমি পাল্লা খুলে দেখাবো এবং পাল্লা খোলার আগে আমি বলছি যে আমার কিন্তু এটা এখনও ফিনিশিং করা প্রোডাক্ট না, শুধু উপরের অংশটুকু ফিনিশিং করা হয়েছে, ভিতরে ফিনিশিং করা হয় নাই। আসলে যে সময় ফিনিশিং করে ডেলিভারি যায়, আপনারা দেখবেন আমার চ্যানেলে ডেলিভারি দেওয়ার কোনো ভিডিও নাই, থাকলেও 2-1টা খুব কম আছে, আমি নিজে ইচ্ছা করে বানিয়েছি। সেই সময়টা ভিডিও করার সময় থাকে না, তাই আমি আগেই দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। তারপরে এটা মোটামুটি পরিষ্কার আছে, হয়তো মুছে রেখেছে। তো আমি পাল্লা খুললাম, আপনারা দর্শক দেখতে পাচ্ছেন যে এই যে তারা কাজ করেছে, নাম্বার দেওয়া আছে, 3 নাম্বার এভাবে মিলিয়ে রেখেছিল। তো উপর থেকে দেখাই, উপর থেকে এই সাইডের যে পাল্লাটা যেটা পুরোপুরি পাল্লা, সেটাতে মাঝখানে 3টা তাক লাগিয়েছে, টোটালি 4টা তাক ইউজ করতে পারবে নিচ থেকে উপর পর্যন্ত। এবং প্রতিটি পাল্লাতে যেহেতু ফুল পাল্লা, সেগুলোতে 4টা করে কিন্তু সোজা কবজা দেওয়া আছে এবং পাল্লাতে একটি লকও দেওয়া আছে। ঠিক বাম পাশেরটাও সেম, 3টা তাক দেওয়া আছে, 4টি কবজা পাল্লাতে দেওয়া আছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা শুধু স্ক্রুর উপর নির্ভরশীল না, এল ক্লামও কিন্তু লাগিয়েছি। অনেক জায়গায় দেখবেন এল ক্লামগুলো দেখা যায় না, তারা এল ক্লাম ইউজ করে না। আজকাল দামি একটা এল ক্লামের দাম প্রায় 260 টাকা, 100 প্যাকেটের মানে 100 পিসের যে প্যাকেট হয় সেটার দাম পড়ে 260 টাকা, এল ক্লামের দাম পড়ে। তো অনেকে 2 টাকা 60 পয়সা এবং কস্টিং খরচ এভরিথিং খরচ সব প্রায় 3 টাকা পড়ে যায়, তো অনেকে এটা লাগাতে চায় না। 3টায় এল ক্লামে কিন্তু প্রায় 9-10 টাকার মতো খরচ পড়ে। তো যেটা বলছিলাম যে পাল্লাতে 3টা তাক দেওয়া আছে, 4টা তাক ইউজ করতে পারবেন এবং এটাতেও একটি লক দেওয়া আছে এবং একটি এসএসের হ্যান্ডেল দেওয়া আছে। পুরা ফার্নিচারটাতে টোটালি 5টি হ্যান্ডেল আছে, 3টা পাল্লায় 3টি হ্যান্ডেল এবং নিচের 2টি ড্রয়ারে 2টি হ্যান্ডেল। এবং আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে ডিজাইনের কম্বিনেশনটা করা আছে এবং আমার মিস্ত্রিরা অনেক এক্সপার্ট, খুব সুন্দর করে এরা কাজ করে। শুধু সিএনসি ডিজাইন করলেই হবে না, মেশিনের কাজ মেশিন করে দিয়েছে, দক্ষতাটা কিন্তু রং মিস্ত্রির উপরে নির্ভর করে। তারা যদি কালারটা ফুটিয়ে তুলতে না পারে তাহলে কিন্তু মেশিনের যে কাজ সেটা পুরোটাই ব্যর্থ হয়ে যায়। যাই হোক, উপরে এটাতে ড্রয়ার দেওয়া আছে, ড্রয়ারে লক দেওয়া আছে এবং ড্রয়ারের তলাতে কিন্তু 9 mm বোর্ড ইউজ করা হয়েছে, এটা আমি বলে দিলাম। আর
ড্রয়ারের তলাতে অনেকে আবার পাতলা গর্জন ইউজ করে, কিন্তু আমরা 9mm দিয়েছি, বোর্ড দিয়েছি। 16mmও দেওয়া যায়, দরকার নাই, খামোখা ওয়েটটা বেড়ে যাবে। চাইলে আপনারা দিয়ে নিতে পারেন, আর চাইলে নিচের ড্রয়ারটাতেও লক দিতে পারেন, আবার চাইলে পুরাটাই পাল্লা নিতে পারেন, অর্থাৎ 3টাই পাল্লা নিতে পারেন। একটা ড্রয়ার, দুই পাশে 2টা ড্রয়ার, ভিতরে সিন্দুকের মতো করে নিতে পারেন, অথবা চাইলে নিচে একটা ড্রয়ার নিতে পারেন। তো এই ছিল বলার। আর মাঝখানেরটা আমি খুলে হয়তো দেখাইনি, মাঝখানেরটা আমি খুলে দেখাচ্ছি। মাঝখানেরটা কোট হ্যাঙ্গার, এটা এখনও লাগানো হয় না, এখানে একটা কোট হ্যাঙ্গার লাগানো হবে, 2টা সকেট দিয়ে একটি পাইপ লাগানো হবে, এবং মাঝখানের এই যে পাল্লাটা সেটাতে 3টি সোজা কবজা ইউজ করা হয়েছে, টোটালি 3টি সোজা কবজা ইউজ করা হয়েছে। এরপরে উপরে যে মুকুটটাতে কিন্তু এত ডিজাইন অন্যান্য জায়গাতে করে না। আপনারা আরও যাদের অভিজ্ঞতা আছে, যারা রেগুলার এই ধরনের আসবাবপত্র ক্রয় করেন তারা জানেন। আমরা কিন্তু একটা বিশেষ কথা আজকে আমি বলি, আমি প্রায় প্রতিটা ভিডিওতেই বলি যে আমার এই যে ফার্নিচারগুলো সবগুলো কিন্তু পিউসিলার করে রাখার পরে ফাইনাল গ্লেজটা করা হয়। পিউসিলারটা কি? সিলারটা হচ্ছে এক ধরনের লিকুইড, এটা যদি করে রেখে প্রায় 4-5 ঘন্টা রাখার পরে যদি আপনারা সেটাকে ঘষে আবার যদি নতুন করে গ্লেজ করেন, তাহলে এটার যে গুণগত মানটা সেটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। হ্যাঁ, তো এইটাই কিন্তু সবাই করে না, এটা অনেকেই কিন্তু করে না, যার ডাইরেক্ট গ্লেজ করে, বডিতেও করে না অনেকে, যার কারণে এটার কিন্তু মানে টেকসই, রঙের টেকসইটা অনেক কমে আসে। আমরা তো বডিতে করি, পাশাপাশি আজকে আপনাদেরকে আমি যেটা বলা হয় নাই জানাচ্ছি যে এই যে মুকুটটা, এই মুকুটটাতেও কিন্তু আমরা পিউসিলার করে রাখি। এটা কিন্তু একেবারেই নোনের, এটা কিন্তু করে না অন্যান্য জায়গায়। আমি বলবো যে 100 জনের মধ্যে 99 জনই করে না, কারণ মুকুটটাতে পিউসিলার করে না, সময় নষ্ট করে না অনেকে। হ্যাঁ, আর আমিও বলবো দরকার নাই, ডাইরেক্ট একটা গ্লেজ করে দিলেই হয়ে যাবে, কিন্তু আমরা এটাতেও করি, কারণ আমরা গুণগত মান নিশ্চিত করার জন্য একদম মানে কোনো ছাড় দিই না আমরা সবসময়, কোনো জায়গাতেই না। তো প্রিয় দর্শক, এতক্ষণ ধরে আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এটার রেটটা আমি বলে দিচ্ছি, এটার রেট 16,800 টাকা। আর এই আলমারিটা যদি একাধিক অর্ডার করেন আমাকে, তাহলে আপনারা আমার কাছ থেকে একটা হ্যান্ডসাম একটা কমিশন পেয়ে যাবেন, ডিসকাউন্ট পেয়ে যাবেন। কমিশন বললাম যারা পাইকারি বিজনেস করেন তাদের জন্য, আর ডিসকাউন্ট যারা খুচরা নেবেন তাদের জন্য। ডিপটা কিন্তু 16 ইঞ্চি, 18 ইঞ্চি ডিপ নিলে এটার রেট পড়বে 18,800 টাকা। তো এটা মাথায় রাখবেন, এটা 16 ইঞ্চি ডিপ, এই কারণে মাপ একই আছে, হাইট ঠিক আছে 6 ফিট এবং দৈর্ঘ্য ঠিক আছে 5 ফিট, কিন্তু যে ডিপটা গভীরতা এটা 18 ইঞ্চি যদি হতো তাহলে এটার দাম হতো 18,800 টাকা। যেহেতু 16 ইঞ্চি এবং বর্তমানে সবগুলো প্রোডাক্টের উপর আমরা একটা নর্মালি একটা ডিসকাউন্ট রেখেছি, সেই ডিসকাউন্ট দিয়ে এটা বর্তমানে 16,800 টাকা। আর নর্মালিতে 17,500 করে আমরা বিক্রি করে থাকি, অনেকে হয়তো বা কিনেছেন আমার কাছে। তবে বর্তমানে একটু আমি নিজে অফ সিজন উপলক্ষে ডিসকাউন্ট দিয়েছি, আমাদের কিছু প্রোডাক্ট যাতে সেল হয়ে যায় সেজন্য। আর এই তো বলার, আরেকবার বলে দিচ্ছি যে এটা সুপার কোম্পানির শান্টেক কালারের এ গ্রেডের 16mm থিকনেসের একটি বোর্ড, যেটাতে পিউসিলার করে দেশি বাজার কালার করা হয়েছে এবং রঙের গ্যারান্টি, এবং প্লাস এটা পুরাটাই CNC মেশিন দিয়ে করা, কোনো হ্যান্ড আউটার ইউজ করা হয়নি, এবং প্রচুর ব্ল্যাক কালার ইউজ করা হয়েছে এটাতে। এত ব্ল্যাক কালার দেওয়া হয় না, আগের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন। ইন স্ক্রিনে এবং আই বাটনে আরও ভিডিও দেওয়া থাকবে 3 পাল্লার আলমারির, আপনারা দেখে নিতে পারেন। সকলের সুস্থতা কামনা করে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অসংখ্য ধন্যবাদ, ভিডিওতে লাইক দেওয়ার জন্য অসংখ্য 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 ধন্যবাদ, আর আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। আল্লাহ হাফেজ।